ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে অবস্থিত শোভন কমার্স একাডেমি, যেখানে নবম শ্রেণী থেকে শুরু করে বিবিএ ও এমবিএ পর্যায়ের শিক্ষার্থীরা পাচ্ছে কমার্স শিক্ষার নির্ভরযোগ্য ও মানসম্মত পাঠদান। শুধু পাঠ্য বইয়ের গণ্ডিতে নয়, শিক্ষার্থীদের আনন্দ ও উৎসাহকে গুরুত্ব দিয়ে চলতি বিশ্বকাপ উপলক্ষে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন শোভন স্যার। শিক্ষার্থীদের প্রিয় দলের জার্সি উপহার দেওয়ার পাশাপাশি রাখা হয়েছে জার্সি পরিধান করে পরীক্ষায় অংশগ্রহণের বিশেষ সুযোগ। ফলে পরীক্ষার চাপের মধ্যেও তৈরি হয়েছে উৎসব মুখর ও প্রাণবন্ত এক পরিবেশ। আনন্দের সঙ্গে শিক্ষার এই সুন্দর সমন্বয় শিক্ষার্থীদের মাঝে এনে দিয়েছে নতুন উদ্দীপনা ও আত্মবিশ্বাস। আরও ছিল পরীক্ষা শেষে আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা শিক্ষার্থীদের সাফল্যকে করেছে আরও গৌরবান্বিত এবং অনুপ্রাণিত। শোভন স্যার শুধু একজন শিক্ষক নন, তিনি শিক্ষার্থীদের একজন অভিভাবক, পথপ্রদর্শক এবং বন্ধুসুলভ মেন্টর। তার আন্তরিকতা, সৃজনশীল চিন্তা ও শিক্ষার্থীবান্ধব উদ্যোগ ইতোমধ্যে সবার প্রশংসা কুড়িয়েছে। শিক্ষার আলো ছড়িয়ে নতুন স্বপ্ন বুনে চলা শোভন কমার্স একাডেমির এই অগ্রযাত্রা হোক আরও সমৃদ্ধ, আরও সফল। শোভন স্যার এবং তার প্রতিষ্ঠানের জন্য রইল আন্তরিক শুভকামনা ও অভিনন্দন। শিক্ষা হোক আনন্দের, সাফল্য হোক সবার।